আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা ও নগর কৃষক খামারে ভাই বোনেরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ব্রয়লার লেয়ার কক, সোনালী, দেশি, টাইগার, তিথির, ফাউমি মুরগির বাচ্চা কত টাকা কেনা বেচা হবে সারা বাংলাদেশের রেটগুলো জানাবো এবং হাঁসের বাচ্চার রেটগুলো জানাবো। এবং আজকে 24শে জুলাই 2023 সাল রোজ সোমবার নিজ নিজ জেলা শহরের ব্রয়লার ব্র্যান্ডের বাচ্চার রেটগুলো জেনে নিন। সর্বপ্রথম আজকে আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 37 থেকে 40 টাকা এবং এবং কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 37 থেকে 40 টাকা। নারেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 35 থেকে 38 টাকা। এরপর হচ্ছে প্রবিটা কেনা বেচা হচ্ছে 35 থেকে 38, A1 কেনা বেচা হচ্ছে 35 থেকে 38, চিপি কেনা বেচা হচ্ছে 35 থেকে 38 টাকা। এগুলোর দাম মোটামুটি একটু কমতির দিকে। এবং A1 CP কোয়ালিটি সকল কোম্পানির ব্রয়লার বাচ্চা আপনারা আজকে কিনতে পারবেন 35 থেকে 37-38 টাকার মধ্যে। ব্রাউন কক কিনতে পারবেন আজকে 15 টাকা। তো যারা ব্রাউন কক লাগবে তারা কিনতে পারেন। মোটামুটি ব্রাউন ককের দাম আজকে কম আছে, আরও কমও হয়। ব্রাউন কক মাঝে মাঝে 12 টাকা 13 টাকাও হয়। তো ব্রাউন লেয়ার কিনতে পারবেন আজকে 35-36 টাকা। এগুলো আপনারা স্থানীয় ডিলারদের কাছ থেকে নিতে পারেন এবং চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপে কানেক্টেড হন, ফেসবুক পেজে SMS করুন। আজকে সোনালী নর্মাল আপনারা কিনতে পারবেন 20 টাকা, সোনালী ক্লাসিক 21, সোনালী ক্রস কিনতে পারবেন 24 টাকা, সোনালী হাইব্রিড আজকে বেচা কেনা হচ্ছে 26 এবং হাইব্রিড সুপার 27, ফাউমি মিশরীয় 34 এবং সাদাটা 34, মিশরীয় 34, ফাউমি মিশরীয় 24, সাদাটা 24, মিশরীয় 25। কালার বার্ড নিতে পারবেন, কালার বার্ড 34, দেশি 40 টাকা, তিথির 125, বেইজিং 100, পেকিং 110, খাকি ক্যাম্বেল এভারেজ 33, শুধু মহিলাটা 34 এবং 25 দিনের কোয়েল এভারেজ কিনতে পারবেন মহিলা শুধু 70% মহিলা 25 দিনের কোয়েল, সেগুলো কিনতে পারবেন 30 টাকা এবং এবং 50-50% মানে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ কিনতে পারবেন 28 টাকা। আর যারা শুধু পুরুষ কোয়েল নেবেন 28 দিনের বাচ্চা, সেগুলো নিতে পারবেন 25 টাকার মধ্যে। তো এই ছিল মোটামুটি আজকের বাচ্চার বাজার দর। দেখা হবে নতুন এপিসোডে।